আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন ভিডিও সেটা হচ্ছে ব্যাকলাইট আইসি লাইটের প্রবলেম। তো আমি আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাচ্ছি। ফোনটা হচ্ছে ওয়ালটনের NX2 আমার NX2 দেখতে পাচ্ছেন। এখানে লেখা আসছে, বাট আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাতে পারতেছি না। কারণ এখান থেকে যে গ্রাফিক্সটা দেখা যাচ্ছে না, যে লেখাটা দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানো আসলে সম্ভব না। এটা মাঝে মাঝে আসে আবার ছেড়ে দেয়। মাঝে মাঝে লাইটটা আসে আবার ছেড়ে দেয়। মাঝে মাঝে লাইটটা আসে আবার ছেড়ে দেয়। লাইট মাঝে মাঝে বিলিং করে। লাইট নাই, একদম নাই। এখন দেখেন আছে, আবার চলে গেছে। এই যে আছে, চলে গেছে, আছে, চলে গেছে। এখানে চাপ দিলে আসতেছে, বাট পরে চলে যাচ্ছে। এটা আসলে প্রবলেমটা কোথা থেকে হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এইখানে এইখানে এখানে কিছু কম্পোনেন্ট আছে। এখানে আসছে। তো আমি দেখবো আসলে এখানে কোন কম্পোনেন্ট থেকে প্রবলেম হচ্ছে, বা এখানে চাপ দেওয়ার পরে আমাদের এখানে ভোল্টেজ কত আসতেছে সেটা দেখবো। 20 রেঞ্জে রাখলাম, 200 রেঞ্জে রাখলাম, কারণ অনেক সময় আমাদের 20 রেঞ্জের চেয়েও বেশি ভোল্ট আসে, আপ আসে আর কি। 20 ভোল্ট আপ আসে, 35, 36, 40 ভোল্টও আসে কিছু কিছু সেট থেকে। তো আমরা আবার চাপ দিচ্ছি, এখানে চাপ দিয়ে দেখতেছি, দেখেন এখন 18 আসছে, এসে আবার চলে গেছে। অলরেডি 18টা এসে আবার চলে গেছে। তো প্রবলেমটা হচ্ছে আমাদের ওই পাশে যে আমাদের আইসিগুলি, সেগুলো হচ্ছে CPU আইসি। তো আমাদের CPU থেকে আমাদের ভোল্টেজটা কম দিচ্ছে, সিগন্যাল না পাওয়ার জন্য এরকম হচ্ছে। তো আমি দেখতে চাচ্ছি আসলে এখানে যে সিগন্যালের জন্য যে ছোটো ছোটো ক্যাপাসিটি আইসিগুলো ইউজ করা হয়েছে কম্পোনেন্ট, সেগুলোতে চাপ দেওয়ার পরে আমাদের লাইটগুলো আসে কিনা সেটাও চেক করতে চাচ্ছি। প্রিমিও লেখা এসে দাঁড়ায় রয়েছে। তো আমি আসলে দেখাবো এটা ব্যাকগ্রাউন্ড লাইট আইসি প্রবলেমটা কোথা থেকে দেখাচ্ছে সেটা দেখাবো আমি আপনাদেরকে। তার আগে আমি ফোনটা জাস্ট একটু ফিটিং করে দেখব, কারণ চাপের কারণে যেহেতু আসছে, ফিটিং করে দেখব এটা প্রবলেমটা সলভ হচ্ছে কিনা। টাচটা লাগালাম,
পাওয়ার বাটনের ইয়ে লাগাচ্ছি, পাওয়ার বাটনের যে লজিক বোর্ডটা আছে এটা লাগাচ্ছি। লজিকটা লাগালাম, ব্যাক পার্টটা লাগাচ্ছি, কারণ ব্যাক পার্টের যে ওয়েটের যে চাপটা, এই চাপের কারণে এটা আসলে আমাদের আসে কিনা সেটা দেখতে যাচ্ছি। এখন আমরা ব্যাটারি কানেক্ট করব, দেন পাওয়ার বাটন। দেখতে পাচ্ছেন আবার লেখাটা আসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন না, বাট আমি এইখানে জাস্ট প্রেস করে দেখব। দেখতে পাচ্ছেন এখন আসতেছে। তো মূলত যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের লাইনটা ডিসকানেক্ট হচ্ছে। আমরা যেখানে চাপ দেওয়ার পরে লাইনটা পাচ্ছি, তার পরবর্তী পৃষ্ঠে কি কাজ হয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে। ইভেন কিভাবে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই প্রবলেম কিভাবে সলভ করা যায়। সো আর দেরি না করে এখন কাজে যাওয়া যাক। এখন আমরা এই রেবনটারে আবার ডিসকানেক্ট করছি। ডিসকানেক্ট করার পরে আমরা ডিসপ্লের যে রেবনটা আছে, ডিসপ্লে রেবনটাও ডিসকানেক্ট করলাম। টাচের যে রেবনটা আছে এটারও ডিসকানেক্ট করলাম। আমরা ফুল মাদারবোর্ডটা এখন খুলে নেব। এখন একটা জিনিস খেয়াল করবেন, ঠিক এই পাশে ডায়োড আছে, একটা ক্যাপাসিটার আছে, নন পলারাইড ক্যাপাসিটার, আর এখানে আছে হচ্ছে আমাদের ফ্ল্যাশ রুম আইসি, এটা হচ্ছে এমটিকে আইসি। এখন আমাদের যা করণীয় সেটা হচ্ছে আমরা দেখব আমাদের লাইনটা কোথা থেকে শর্টিং হচ্ছে। আমরা এইখানে চাপ দিতাম, দেওয়ার পরে আমাদের কানেকশানটা আসতো। তার মানে এইখানে এই আইসিটা আমরা রিভলভ করব, রিভলভ করবো না, আমরা রিহট করব। রিহট করে দেখব যে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। কারণ এই পাশের এই জায়গা ঠিক স্টেট বাই স্টেট ওই পাশে আমাদের যে আইসিটা, এটা হচ্ছে মিডিয়াটেকের আমাদের একটা আইসি। তো আমরা এটা পেস্ট দিয়ে আমরা রিহট করব। রিহট করার পরে আমরা আবার রিসেট অফ করব, করে আমরা দেখব যে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তারপরে যদি প্রবলেম সলভ না হয় তাহলে আমরা লাইট ড্রাইভার আইসিতে কাজ করবো। কারণ আমরা লাইট ড্রাইভার আইসিতে আপনাদেরকে দেখাইছি ভোল্টেজ, লাইট আসে চলে যায়, লাইটিং ব্লিঙ্ক করে। তো আমরা এইটাতে দেখবো। আমরা আইসিটা কোনো রিভলভ করবো না, রিভলভ করলে সিপিইউ আইসির যে লেগগুলা অনেক ইয়ে থাকে, অল্প গ্যাপে থাকে। যদি আমরা রিসোল্ডার করি, রিসোল্ডার যদি করি তাহলে অল্প গ্যাপে থাকে। অল্প গ্যাপে থাকলে অনেক সময় শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা ফোন আছে চালু আছে, ফোন ডেড হয়ে যাবে। এটাতে কোনো ইয়ে নেই, আর টেনশন নাই, টেনশন চালে ডেড হয়ে যাবে। তো আমরা অবশ্যই সিপিইউ আইসিগুলা রিসোল্ডার না করে আমরা হিট দেব, ঠিক আছে, রিহট করব। রিহট করার আগে আমরা যে জাম্পারটা আছে এখানে একটা জ্যাকের আপনার যে জায়গাটা আছে, ব্যাটারির যে লজিকটা, এটা আমরা একটু ঢেকে নেব, জানি এটা কোনোভাবেই হিট জানি না হয় বা গলে না যায়। প্লাস্টিক জায়গাগুলি আমরা একটু দেখে নেব ভালো করে।
একটু পেস্ট দিয়ে নিচ্ছি। আমরা প্রায় জুম করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, জানি শ্রোতারা দেখতে পারেন, আমার জিএসএম বন্ধুরা। আমাদের বাতাসটা একটু কমায় নিতে হবে, এয়ারটা। অলরেডি এই ফোনে আমি কাজ করছি একবার, এটা ডেট রিকভারি করছি। আমার ভিডিও পার্ট অন, যেটা এর আগের যে ভিডিওটা আপলোড করছি আমি, সেটাতে আছে এটার চার্জিংয়ের সলিউশন। আর এটাতে 3টা কাজ হচ্ছে, তবে ডেট রিপেয়ারের কাজটা আমি নেটে দেই নাই, কারণ হচ্ছে ওটা ভিডিওটা করা হয় নাই, খুব বিজি থাকার কারণে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেবো এই ধরনের ডেট রিপেয়ার প্রবলেমের সলিউশনগুলি। আস্তে ধীরে দেখে দেখে চারিদিক ঘোরায় ঘোরায় যদি দিতে পারেন হিটটা, তাহলে ভালো এবং পারফেক্ট হিট। মানে আসলে বেশি যদি আপনার হিট পাড়া দেন তাহলে আবার আইসির ক্ষতি হবে। আমাদের হিট দেওয়া শেষ, আমরা আইসিটা ঠান্ডা হওয়ার জন্য আমরা ওয়েট করব, করার পরে আমরা ট্রাই করব। তো আমাদের মাদারবোর্ডটা এখন ঠান্ডা হয়েছে, আমরা এখন কানেকশন করব। কানেকশন করে দেখবো আমাদের লাইট প্রবলেমটা সলভ হয়েছে কিনা। যদি না হয় আমরা নেক্সট স্টেপগুলি ফলো করব। শুধু আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলেই চলবে। এই জন্য আমরা মাদারবোর্ড কানেক্ট করবো আমাদের ফোনের হাউসের সাথে। করলাম কানেকশন। আমরা কেবলটাকে, ডিসপ্লে কানেক্টরটাকে আমরা ডিসপ্লে রেবনটা ইন করলাম। এখন আমরা ব্যাটারি কানেক্ট করে কোনো টাচের কানেকশন ছাড়া আগে দেখবো আমাদের যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়েছে কিনা। আমরা জাস্ট পাওয়ার দেবো এখান থেকে। দেখতে পাচ্ছেন আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো যদি আমরা এরকম বুঝে বুঝে কাজ করি তাহলে আমাদের কোনো প্রবলেমই আসলে প্রবলেম না, সব প্রবলেমই সলভ করা আমাদের জন্য সম্ভব। দেখতে পাচ্ছেন ওয়ালটন লেখা। তো মানে লাইট প্রবলেম মানেই যে আমার লাইট ড্রাইভার আইসি, লাইট প্রবলেম মানেই যে আমার হচ্ছে কয়েল খারাপ,
লাইট প্রবলেম মানে হচ্ছে যে আমার আরও এক্সটার্নাল ব্ল্যা ব্ল্যা প্রবলেম অনেক টেকনিশিয়ানই বলে থাকে। তো আসলে আমাদেরকে ফলো করতে হবে, আসলে প্রবলেমটা স্টেজ করতে শিখতে হবে, প্রবলেমটাকে ফাইন্ড আউট করতে শিখতে হবে, কীভাবে প্রবলেমটাকে ফাইন্ড আউট করা যায়। তো ওইখান থেকে কাজ করতে হবে। এই জন্য ডাক্তারের কাছে একটা রুগী গেলে রুগীকে আগে ডাক্তার জিজ্ঞেস করে যে আপনার প্রবলেমটা কোথায়। তো রুগী বলার পরে ডাক্তার ট্রিটমেন্টটা করতে পারে। এরকম আপনার হাতে যখন ফোন আসবে অবশ্যই আপনি কাস্টমার কাছে জিজ্ঞেস করবেন, তারপরও আপনি কাজ করতে গেলে আপনার নিজেরও কিছু ফাইন্ড আউটের বিষয় থাকবে, তখন আপনিও ওই জিনিসগুলো ফাইন্ড আউট করবেন, করে সলভ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারাও সাকসেস হবেন। আর আমার ভিডিও যদি অবশ্য ভালো লাগে, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই এই টেকনোলজি রিলেটেড যে ভিডিওগুলো যারা দেখতে আগ্রহী, যাদের দেখতে ভালো লাগে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি এই ফোনের RX2 এর আমি আরেকটা ভিডিও বানাইছি, সেটা হচ্ছে চার্জিং স্টোর হয় না, এরকম প্রবলেম ছিল। তো ওইটাও ইনশাল্লাহ আমি আপলোড করব, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।